শীত কিন্তু প্রায় শেষ হয়ে যাচ্ছে। শীতের সময় গরম গরম পিঠা খাওয়ার মজাই আলাদা। শীত ফুরিয়ে যাওয়ার আগেই তৈরি করে নিন বিক্রমপুরের বিখ্যাত এই রাজদোলা পিঠাটি। সুপ্রিয় দর্শকগণ, আসসালামু আলাইকুম। আশা করছি বিক্রমপুরের এই রাজদোলা পিঠাটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার রেসিপিটি কষ্ট করে একটু শেয়ার করে দিবেন। প্রথমে আমি এখানে নিয়ে নেব 3 কাপ চালের গুঁড়া। এই পিঠাটা শুধু চালের গুঁড়া দিয়েই করতে হবে। 3 কাপ চালের গুঁড়ার সাথে আমি দিয়ে দেব 3 টেবিল চামচ গুঁড়া দুধ। প্রতি 1 কাপ চালের গুঁড়ার জন্য আমি 1 টেবিল চামচ গুঁড়া দুধ নিয়েছি। আপনারা চাইলে গুঁড়া দুধের পরিমাণটা বাড়িয়েও দিতে পারেন, অথবা আপনারা যদি না চান যে গুঁড়া দুধ দিবেন না, তাহলেও কোনো সমস্যা নেই, গুঁড়া দুধ ছাড়াও হবে। দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ। এবার শুকনো উপকরণগুলো মিশিয়ে নিব। আর গুঁড়া দুধটা যদি এই পিঠাতে দেন তাহলে পিঠার স্বাদটা অনেক গুণে বেড়ে যাবে। এবার দিয়ে দেবো এখানে আমি 2 টেবিল চামচের মতো ঘি নিয়েছি। ঘিটা দেওয়ার ফলে এই পিঠাটা যখন আপনারা তৈরি করবেন তখন খুব সুন্দর একটা ঘিয়ের ফ্লেভার পাবেন। এবার ঘিয়ের সাথে শুকনো উপকরণগুলো আবার একটু ভালোভাবে মিশিয়ে নিব। আমার চ্যানেলে আরও বেশ কিছু পিঠা রেসিপি দেওয়া আছে, ডেসক্রিপশন বক্সে সবগুলো রেসিপি লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। দিয়ে দিলাম 1 কাপ কোরানো নারকেল। আর এখানে আমি নিয়েছি খেজুরের গুড়। আর খেজুরের গুড়টা একটু দেখেন, আমি ছোট ছোট করে একটু কিউব করে কেটে নিয়েছি। এই পিঠাতে আপনারা গুড়টা এইভাবেই দিবেন, তাহলে পিঠাটা খেতে বেশি ভালো লাগবে। আর পিঠাতে অবশ্যই খেজুরের গুড়টাই ব্যবহার করার চেষ্টা করবেন। আমি এখানে 1.5 কাপ খেজুরের গুড় নিয়েছি। আমি 3 কাপ চালের গুঁড়া দিয়েছি, তার অর্ধেক পরিমাণ আমি গুড় দিয়েছি। আপনারা যতটুকু চালের গুঁড়া নেবেন তার ঠিক অর্ধেক পরিমাণ আপনারা গুড় দিবেন, তাহলে এই পিঠার মিষ্টি রেশিওটা ঠিক থাকবে। সবগুলো উপকরণ এবার হাতের সাহায্যে একটু সময় নিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার এখানে আমি দিয়ে দেবো হাফ কাপের মতো দুধ নিয়েছি, তবে পুরো হাফ কাপ দুধ আমার লাগবে না। এখানে অল্প অল্প করে দুধ দিব। আর পিঠার এই ব্যাটারটা আমি তৈরি করব। তবে খেয়াল রাখবেন, আপনারা যারা একেবারে শুকনা চালের গুঁড়া ব্যবহার করবেন তাদের সেক্ষেত্রে কিন্তু দুধের পরিমাণটা একটু বেশি লাগবে। আমি কিন্তু এই চালের গুঁড়াটা ডিপ ফ্রিজে সংরক্ষণ করেছি। ডিপ ফ্রিজ থেকে সরাসরি বের করে কিন্তু আমি পিঠা বানাতে চলে আসছি, এই জন্য আমার দুধের পরিমাণটা একটু কম লাগবে। আপনারা যদি কেউ দুধের পরিবর্তে এখানে পানি ব্যবহার করতে চান সেটাও পারবেন, তবে দুধ ব্যবহার করলে আগেও বলেছি গুঁড়া দুধ আর এই তরল দুধ ব্যবহার করার কারণে পিঠার স্বাদ কিন্তু অনেক গুণে বেড়ে যাবে। এই যে দেখুন, পিঠার মিশ্রণ আমার রেডি হয়ে গেছে। আমরা যেরকম ভাপা পিঠার মিশ্রণটা তৈরি করি ঠিক সেরকম হয়েছে। খুব একটা ভেজা ভেজাও হবে না, আবার খুব বেশি শুকনাও হবে না। আমরা যখন হাতে এভাবে মুঠো করে ধরবো তখন একটা গোলাকৃতির সৃষ্টি হবে। এটা আবার একটু চেপে দিলে ঝুরঝুর করে ভেঙে পড়ে যাবে। এবার আমি পিঠার মিশ্রণটা ঢেকে রেখে দেব 15 থেকে 20 মিনিটের জন্য। এই যে দেখুন, আমার হাফ কাপ দুধ থেকে কিছুটা দুধ বেঁচে গেছে, প্রায় 2 টেবিল চামচের মতো দুধ বেঁচে গেছে। আমি 20 মিনিট পর ফিরে আসলাম। পিঠার মিশ্রণটা এখন আমার পিঠা তৈরির জন্য রেডি হয়ে গেছে। এবার আমি পিঠাগুলো তৈরি করে নিব। প্রথমে আমি গোল শেপ করে 3-4টা পিঠা বানাবো। একটু হাতের সাহায্যে একটু চেপে চেপে গোল আকৃতি করে পিঠাগুলো বানাবো। ট্রেডিশনালি আমি দেখেছি এইভাবেই বেশিরভাগ বানায়, তবে আপনারা চাইলে নানান রকমের ডিজাইন করেও এই পিঠাগুলো বানাতে পারেন। এই যে দেখুন, একটি পিঠা বানানো আমার হয়ে গেছে। আমি আরও একটি গোল শেপের পিঠা বানাচ্ছি। আজকের পিঠাগুলোতে আমি কিছু টুটি ফুটি আর কিছু কিশমিশ ব্যবহার করব। এটা একেবারেই অপশনাল, আমি শুধু দেখার সৌন্দর্যের জন্যই এগুলো ব্যবহার করেছি। আপনারা চাইলে বাদ দিতে পারেন, অথবা আপনারা যদি কেউ চান এখানে বাদামটাও ব্যবহার করতে পারেন, শুধু কিশমিশটাও ব্যবহার করতে পারেন। এই যে দেখেন, আমি 2-4টা করে টুটি ফুটি আর কিশমিশ বসিয়ে দিলাম, দিয়ে আবার একটু চেপে চেপে গোল করে নিলাম। এই যে দেখেন, একটু দেখার সৌন্দর্যের জন্য আমি এই কাজটা করেছি। এবার আমি এই যে ছোট ছোট বাটি যদি আপনাদের ঘরে থাকে তাহলে এই বাটিগুলো দিয়েও কিন্তু খুব সুন্দরভাবে আপনারা পিঠা তৈরি করে নিতে পারবেন। আর যদি কেউ চান ঘরে আপনাদের স্টিলের বাটি থাকুক বা মেলামিনের বাটি থাকুক, যে কোনো বাটি দিয়ে যে কোনো শেপের পিঠা আপনারা তৈরি করে নিতে পারবেন। আমি দেখেন কিছু টুটি ফুটি আর কিশমিশ নিচে দিয়ে দিলাম, দিয়ে এবার উপরে আমি পিঠার মিশ্রণটা দিয়ে দিব, দিয়ে একটু চেপে চেপে দিব। আপনারা একটু দেখে বুঝে নেন আমি কাজটা কিভাবে করছি।
আপনারা যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে বিশেষ অনুরোধ থাকবে, প্লিজ আমার চ্যানেলটি একবার ঘুরে আসবেন। আমার চ্যানেলের রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করে যাবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন, আমার পেজটিতে একটি লাইক ফলো দিয়ে রাখবেন। আপনাদের একটি লাইক ফলো আমার কাজের অনুপ্রেরণা অনেক গুণে বাড়িয়ে দেয়। দেখতে দেখতে আমি আরও একটি পিঠা বানিয়ে নিচ্ছি। পিঠাটা একটু চেপে তারপরে হাতে দিয়ে একটু প্রেস করবেন, করলেই পিঠাটা কিন্তু সুন্দরভাবে বেরিয়ে আসবে। এই যে দেখুন, পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। এবার শেষ পর্যায়ে পিঠাটা আমি তৈরি করে দেখাচ্ছি। আমার পিঠা শেষ হয়ে গেছে বানানো। যারা বিক্রমপুরের মানুষ তারা তো এই পিঠার স্বাদ জানেন, এই পিঠার স্বাদ কীরকম হয়। কিন্তু যারা এখনও এই পিঠাটা তৈরি করেননি বা ট্রাই করেননি, অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন। সবগুলো পিঠা আমার বানানো শেষ হয়ে গেছে। আর দেখেন, টুটি ফুটি আর কিশমিশ ব্যবহার করার কারণে পিঠাগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। আপনারা সিম্পলভাবে যদি বানাতেন তাহলে কিন্তু দেখতে এতটা সুন্দর লাগতো না। আর এই সাজানোটার জন্য কিন্তু স্বাদের কোনো হেরফের হবে না, স্বাদ ঠিক থাকবে, শুধু দেখতে একটু সুন্দর লাগবে। আমি চুলায় আগে থেকে পানি বসিয়ে রেখেছিলাম, পানিটা ফুটে উঠেছে খুব ভালোভাবে। এখানে আমি রাইস কুকার ব্যবহার করেছি। আপনারা যে কোনো নর্মাল পাতিলে একটা স্ট্রেনার উপরে দিয়ে দিবেন, দিয়ে তারপরে এইভাবে পিঠাগুলো ভাপ দিয়ে নেবেন। হাতের কাছে যা থাকে তা দিয়েই কিন্তু আপনারা পিঠাগুলো ভাপ দিয়ে নিতে পারবেন। আমি পাতলা একটি সুতি কাপড় বিছিয়ে দিলাম প্রথমে স্ট্রেনারের উপরে, তারপর আমি পিঠাগুলো কাপড়ের উপরে দিয়ে দিচ্ছি। সবগুলো পিঠা একসাথে জায়গা হবে না, আমি দুইবারে পিঠাগুলো ভাপ দিয়ে নিব। এই পিঠাগুলো হতে কিন্তু একটু সময় লাগে, আপনাদের 30 থেকে 40 মিনিট সময় লাগতে পারে, 40 মিনিটেরও বেশি সময় লাগতে পারে। এটা হয়েছে পিঠার উপর ডিপেন্ড করবে, আপনারা পিঠার সাইজটা কীরকম করছেন, পিঠার সাইজের উপর ডিপেন্ড করেই সময়টা কম বেশি লাগতে পারে। এবার আমি ঢাকনায় যে ফুটোটা আছে সেটাও বন্ধ করে দিলাম। আমি পুরোপুরি 40 মিনিট পর ফিরে এসেছি। 40 মিনিটে আমার পিঠাগুলো হয়ে গেছে। আমি একটা টুথপিক দিয়ে পিঠাগুলো একটু চেক করে নিয়েছি। পিঠাগুলো হয়ে যাওয়ার পরে আমি চুলাটা বন্ধ করে চুলার উপরেই পিঠাগুলো রেখে দিয়েছিলাম 5 মিনিটের জন্য। এবার আমি পিঠাগুলো একে একে তুলে নিচ্ছি। এই যে দেখুন, দেখতে মাশাআল্লাহ কতটা লোভনীয় লাগছে রাজদোলা পিঠা। বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন। এখানে আপনাদেরকে একটা কথা বলি, এই পিঠাটা কিন্তু অবশ্যই গরম গরম খেতে হবে। চুলা থেকে নামানোর সাথে সাথে পিঠাটা খাওয়ার চেষ্টা করবেন, কারণ এই পিঠাটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু বেশ খানিকটা শক্ত হয়ে যায়। যদি শক্ত হয়ে যায় সেক্ষেত্রে কী করবেন, আপনারা আবার একটু ভাপ দিয়ে নেবেন অথবা ওভেনে একটু গরম করে নেবেন, তাহলে কিন্তু আবার নরম হয়ে যায়। আজকে তাহলে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।